সব আছে, সবটা মোটামুটি চলে যাচ্ছে, বলার মতো যা যা দরকার সব আছে। নিত্য নতুন উৎসবের উৎপত্তি আছে, বন্ধু বান্ধবের সাথে নিয়মিত যোগাযোগ আছে, রোজ চোখে ধরা দেওয়ার মতো সুন্দর সুন্দর মুখ, বুকে প্রেম ঝড় তোলার জন্য আছে রোজ খুচরো পাওনা। এই যেমন তোমার হাসিটা বেশ মিষ্টি, তোমার মনটা কি ভালো গো, যা থাকার নয় সেগুলোও আছে। দরকার নেই তবুও শীতে বৃষ্টি আছে, চাইনি তবু নতুন একটা কাশ্মীরি শাল আলমারিতে তোলা আছে, প্রায় সব আছে। আছে বলেই তোমার না থাকার জন্য দুঃখ করলে মানুষ এখন এড়িয়ে যায়, কেউ কেউ আর বলেও দেয় কিছু জিনিস না থাকাই ভালো, সব পেলে নষ্ট জীবন। হাসি পাই, হাসি না, কারণ আমার অসমাপ্তিটা বোঝার ক্ষমতা তাদের নেই, আর চাইও না এই অসমাপ্তিটা বোঝার মতো ব্যথা তারা কখনো পাক। ভেবে দেখো তো, আমার মাধ্যমে যারা তোমায় চিনেছে তারা চাইলে এখনই তোমাকে মেসেজ করতে পারে, আর তুমি তখনই ঘুরিয়ে উত্তর দেবে। আমি না চেনালে যারা তোমাকে চিনতো না তারা এখন আমাকে তোমার কবিতা পড়ে শোনায়, তারা এখন আমায় তোমার ছবি দেখিয়ে বলে দাদাভাইকে কি মিষ্টি লাগছে, তাই না? আর আমায় দেখো, তোমার অবধি যে পথ দিয়ে সোজাসুজি গিয়ে পৌঁছবো সেই পথে বিচ্ছেদ নামক সুরের বাচ্চাটা কারফিউ বসিয়েছে। যেমন আমি কোনো দাগি আসামি, যেমন আমার কোনো নোংরা রোগ আছে, তোমার সাথে দুশব্দ কথা বললে যেন তোমার চরম অসুখ করবে। আরে যে তোমার নাক বন্ধ থাকা নিঃশ্বাস নেওয়ার সময়ও ভালোবাসি বলতে বাদ দিতে পারে না, সেই আমি তোমার জন্য ক্ষতিকর, এতটাই ক্ষতিকর পরিচিত ভেবেও এক দুটো কথা কেমন আছো ভালো থেকো বলা যায় না। সব আছে, চতুর্দিকে তাকালে অভাব কম প্রাপ্তি বেশি, কিন্তু একবার যদি পুরাতন প্রেমের মারফতে আমার মন খানা নেড়ে চেড়ে দেখো, দেখবে কিছুই নেই যা আমাকে সে জোরটুকু এনে দেবে, যে জোরে আমি ক্ষুদিরাম হয়ে বলতে পারি আরও 100 বছর বাঁচবো। তবে সব আছে তবু রোজ আত্মহত্যা করে তোমার প্রাক্তন, আর তুমি অন্যদের আদরের ডাকনাম নিয়ে খুশি করো।